জন্য বুকের দুধটাই ঠান্ডা কাশির সবচেয়ে ভালো ওষুধ। কারণ হচ্ছে যেসব ভাইরাস দিয়ে বাচ্চাদের এই ঠান্ডা কাশি হয় সেই সব ভাইরাসের বিরুদ্ধে মায়ের শরীরে কিন্তু অ্যান্টিবডি থাকে। এই অ্যান্টিবডিটা বুকের দুধের মাধ্যমে বাচ্চার শরীরে চলে আসে এবং বাচ্চার যে ভাইরাস দিয়ে হয়েছে সেই ভাইরাসটার বিরুদ্ধে কাজ করে। সুতরাং বুকের দুধ এবং বুকের দুধের অন্য অনেক ইনফেক্টিভ প্রপার্টি, অ্যান্টি ইনফেক্টিভ প্রপার্টি আছে এবং প্রতিরোধ ক্ষমতা আছে। সেগুলো সবকিছু মিলে ঠান্ডা কাশির সবচেয়ে ভালো ওষুধ যদি বলা হয়, বিশেষ করে যেসব বাচ্চা বুকের দুধ খায় তাদেরকে বুকের দুধ খাওয়া, এটা একটা ঘরোয়া চিকিৎসা এবং খুবই ভালো পদ্ধতি।